বৃষ্টির মৌসুম না, তারপরে যেহেতু অকাল বৃষ্টি সিজন চলতেছে, সেক্ষেত্রে ধরেন ঠান্ডা জনিত কিছু সমস্যা হইতে পারে। তো আপনারা ঠান্ডা জাতীয় যে ওষুধগুলো আছে, যেরকম হচ্ছে মাইক্রোনিট, তারপরে হচ্ছে সিপ্রোসিন ব্যাট, আরেকটা ঠান্ডার ওষুধ হচ্ছে পার্মোগোল্ড। তো এই ওষুধগুলো আপনাদের হাতের নাগালে রাখবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আছি মোটামুটি ভালোই। তো দেখতে পারতেছেন আশপাশটা অনেকটা ভিজা, আর মাত্র কিছুক্ষণ হয়েছে আসরের আজান দিছে, আর ইতিমধ্যে কিন্তু অন্ধকার হয়ে গেছে। তো সারা বাংলাদেশের মধ্যেই মূলত কিন্তু বৃষ্টির মানে অকাল বৃষ্টি যেটাকে বলে এই সিজন চলতেছে। তো যাই হোক, অনেকে আমাকে মেসেজ করেন, তারপরে কমেন্ট করেন যে ভাই ভিডিও দেন না কেন। তো আজকে থেকে মূলত আরও 6 থেকে 7 দিন আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, তারপর থেকে তেমন কোনো ভিডিও আপলোড করতে পারি নাই। সেটার কারণ হচ্ছে একটু অসুস্থ হয়ে গেছিলাম। ঠিকমতো যে কথা বলবো সেই পরিবেশ ছিল না, আমার কথা হয়তো আপনারা বুঝতেন না, সেজন্য আর কি আর ভিডিও করতে পারি নাই। তো আজকে মোটামুটি একটু সুস্থ হয়েছি, আশা করি আমার কথাগুলো ঠিক মতো বুঝতে পারতেছেন আপনারা। তো এর ভিতর দিয়ে আমার খামারে টুকটাক পরিবর্তন আসছে, পরিবর্তনটা একটু দেখায়। ভিতরে দেখেন লাইট জ্বালানো ঠিকই আছে, আমি একটু ভিতরের সাইডটা দেখালে হয়তো বুঝতে পারবেন। লিটার শুকানো হইতেছে কিন্তু কোনো মুরগি নাই, উপরে ফ্যান লাইট সব কিছু আছে কিন্তু মুরগি নাই। তো মুরগিগুলো হচ্ছে আমাদের ব্রয়লার ফার্মে, কারণ যেহেতু এটার ভিতরে জায়গা কম, 48টা মুরগি তেমনভাবে থাকতে অসুবিধা হইতো। এ কারণে আমাদের ব্রয়লার ফার্মে যেহেতু জায়গা আছে, আর এখন যেহেতু ফার্মে মুরগি নাই, আনতে আনতে অনেকটা দেরি হবে, পরবর্তীতে ওইখানে শিফট করে দিছি। আর কাদাকনাথগুলো এটার মধ্যে আছে আপাতত, এটাকেও লিটারটা একটু শুকাইলে এই 5টাকেও এখানে নিয়ে আসবো। তো যাই হোক, চলেন কিভাবে রাখছি সেটা একটু দেখায় আপনাদেরকে। এই ফার্মটা কিন্তু পুরাটাই ফাঁকা, এটা হচ্ছে, আর এখানে মূলত থাকতো টাইগার মুরগিগুলা, আর এখন আজকে এখানে নিয়ে আসছি। তো এখানে মূলত আসার পরে ওরা অনেকটাই মানে কি বলে যে স্বাচ্ছন্দ্য বোধ করতেছে, টাইগার মুরগির যে একটা চঞ্চল ভাব ওইটা ফিরে আসছে। আর যেহেতু সন্ধ্যাও হয়ে আসতেছে, সন্ধ্যা এখনো হয় নাই কিন্তু আবহাওয়ার জন্য এরকম হয়েছে। ভিডিও কীরকম ক্লিয়ার হয় সেটা আমি বুঝতে পারতেছি না। আর দেখেন খাবার নাই, আগে পাতিল ছিল 2টা, এখন খাবারের পাতিল 3টা দিয়ে দিছি। আর এরা একটু লাফালাফি করে বিদায় মোটা জাল দিয়ে বেড়া দিছি, এবং সাইড দিয়ে যে আমাদের ব্রোডার তৈরির জন্য বার্মি ছিল ওইটা দিয়ে দিছি আর কি। আপাতত এইভাবেই আছে। আর অনেকে মোরগগুলো সম্পর্কে জানতে চাইছিলেন, এই যে মোরগগুলো প্রায় সাইজ, কিছু কিছু মোরগ 4-5টা মোরগ আজকে ধরার সময় বুঝতে পারলাম যে 3 কেজি বা 3 কেজি আপ হয়ে গেছে। আর কয়েকটা মোরগ আছে 2.5 কেজি, আর একটা মোরগ আছে মনে হয় 2 কেজির মতো হবে। এই যে মোরগটা যেটা বসে আছে ওইটা তুলনামূলক সাইজ একটু ছোট। আর যেহেতু 50টা মুরগি, প্যারেন্টসের জন্য হিসেব করলে 50 স্কোয়ার ফুট জায়গায় লাগবে, সেক্ষেত্রে আমার এখানে মনে হয় উপযুক্ত জায়গাটা আছে আমার কাছে মনে হইতেছে। এখানে নিয়ে আসার কারণ হচ্ছে ওই জায়গার মধ্যে রাখলে মোটামুটি একটা সমস্যা হওয়ার একটা সম্ভাবনা ছিল। পরবর্তীতে আমি চিন্তা করলাম যে এখানে নিয়ে আসি। আর এখানে আনার পর এরা প্রতিনিয়ত প্রত্যেকটা মোরগেই কিন্তু বাঘ দেয়, এই দেখতে পারতেছেন। যদিও প্রপার লাইটিংয়ের কারণে হয়তো ভিডিও কোয়ালিটি তেমন একটা ভালো হইতেছে না, তারপরে আমি যথেষ্ট দেখানোর চেষ্টা করতেছি। আর আরেকটা কথা হচ্ছে, যেহেতু বৃষ্টির সিজন চলতেছে, মানে বৃষ্টির মৌসুম না, তারপরে যেহেতু অকাল বৃষ্টির সিজন চলতেছে, সেক্ষেত্রে ধরেন কিছু সমস্যা হইতে পারে, সেটা হচ্ছে ঠান্ডা জনিত কিছু সমস্যা হইতে পারে। তো আপনারা ঠান্ডা জাতীয় যে ওষুধগুলো আছে, যেরকম হচ্ছে মাইক্রোনিট, তারপরে হচ্ছে সিপ্রোসিন ব্যাট, আরও আছে আরেকটা ঠান্ডার ওষুধ হচ্ছে পার্মোগোল্ড। তো এই ওষুধগুলো আপনাদের হাতের নাগালে রাখবেন। যদি দেখেন কোনো প্রকার লক্ষণ দেখা যায়, বা মুরগে বা মুরগির বাচ্চা যদি হাঁচি দেয় বা একটু নাক জারে, তাহলে আপনারা সাথে সাথে ওই মেডিসিনগুলো দিয়ে দিবেন। এই জায়গাটা যদি আমি আরও আগে দিতে পারতাম, তাহলে হয়তো আমার মুরগির সাইজ আরও সুন্দর হইতো, পালকগুলো পড়তো না। তো যদিও এখানে বেশি দিন রাখতে পারবো না, 10-15 দিন, তারপরে একটু আবহাওয়াটা ঠিক হলে আমি আমার ঘরের কাজ ধরবো অতি শীঘ্রই, তারপরে ওইখানে নিয়ে যাব। আর অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, হোয়াটসঅ্যাপটা আসলে আমার তেমনভাবে ঠিকমতো আমি হোয়াটসঅ্যাপটা মেনটেন করতে পারতেছি না। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা যারা যোগাযোগ করবেন অবশ্যই আমাকে কন্ট্যাক্ট নাম্বারের সাথে সাথে কল দিবেন। যখনই দেখেন তখনই কল দিবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে যথা সুন্দর একটা পরামর্শ দেওয়ার। তো অলরেডি বৃষ্টিও শুরু হয়ে গেছে, আর কথা বেশি একটা বাড়াবো না। আজকের ভিডিওটা তেমনভাবে বড় করারও ইচ্ছা নাই। তো আমার কথা শুনে হয়তো বুঝতে পারতেছেন আমি কি পরিস্থিতির মধ্যে ছিলাম আর এখন কোন পর্যায়ে আসছি, তারপরে আলহামদুলিল্লাহ। আর অনেকে বাচ্চা সংক্রান্ত বিষয়ে বা বাচ্চা সম্পর্কে জানতে চান, বা অনেকেই অর্ডারও করতে চায়।
তো তাদের জন্য বলতেছি, আমার ডেসক্রিপশন বক্সে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আমি যথেষ্ট চেষ্টা করব আমার পক্ষ থেকে সর্বোচ্চভাবে আপনাদেরকে সাপোর্ট করার। তো যাই হোক, বৃষ্টি শুরু হয়ে গেছে, আশপাশে হয়তো নয়েজও আপনারা খেয়াল করতেছেন। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।